অ্যানাদার ব্লগ। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে ব্লগ স্টার্ট করতেছি। ব্লগ রেগুলার করতে পারতেছি না, এখন এক্সাম চলতেছে সেই কারণে, আর কোনোখানে বের হওয়া হয় না, কারণ এ কদিন প্রচণ্ড শীত গেছে, শীতে কেউ বের হতে চায় না, এটাই স্বাভাবিক। আজকে ব্লগটা হচ্ছে যে বিআরটি এর নাম্বার প্লেট নিয়ে। আজকে যাচ্ছি বিআরটি এ ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। আর মেসেজে যতটুকু দেখলাম যে নাম্বার প্লেট রেডি হয়েছে ডিজিটালটা, ওটা যদি নিতে পারে তাহলে তো দেখাবে আপনাদেরকে। নাম্বার প্লেট ইস্যু নিয়ে আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও আছে, চাইলে ওটা আপনারা দেখতে পারেন। ওখানে আমি দেখছিলাম নাম্বার প্লেট ইস্যুর 5 স্টেপ কী করতে হয় না করতে হয়। তো আজকে আরেকটা হচ্ছে যে বিআরটি এ যায় কীভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, কোথায় যাইতে হয়, বা কোনখানে ফিঙ্গারপ্রিন্ট নেয়, ওইটা নিয়ে মূলত আজকের ব্লগ। আর যদি সম্ভব হয় তাহলে আজকে নাম্বারটাও নিয়ে ফেলবো। তো চলুন যাওয়া যাক। আমরা অলরেডি ব্যাপারীপাড়া মোড়ে। এইখান থেকে বিআরটি এখন অনেক দূর, মানে আমাদের এরিয়াতে বিআরটি অনেক দূর। চলেন যাওয়া যাক। এই যে ট্রাক, এরকম চিবা রাস্তা কোনো একটা পিক আপের পিছিয়ে পড়লে হয়েছে কাম, কাজ সারছে। সুযোগ নেই যাওয়ার এদের সামনে। প্রচুর করা আল্লাহর গোটা জায়গাতে। চট্টগ্রামে যদি রাতে কোনো জায়গা ভালো লাগে থাকে, কোনো রাস্তা যদি ভালো লাগে থাকে, তাহলে হচ্ছে প্লেস এটা, কারণ এটা সবসময় ঠান্ডা থাকে। আর এখানে আসলে আলাদা একটা কীরকম ভালো লাগে, দিন হোক রাত হোক, ওটা খুব পছন্দের মতো। আর এখন যাচ্ছি বিআরটি এ ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আর নাম্বার আনার জন্য। দেখি কতটুকু হয় বিআরটি এর যে ঝামেলা। তাড়াতাড়ি যাই। সামনে অ্যাম্বুলেন্সের একটা সাইলেন্সার বাজে দিতেছে। আমরা যাবো আখতারুজ্জামান ফ্লাইওভার দিয়ে। আখতারুজ্জামান ফ্লাইওভার দিয়ে গেলে একদম সোজা বলতে শর্টকাট। তো এই সেই ফ্লাইওভার যেখানে অনেক বাইকার সুতার জন্য অ্যাক্সিডেন্ট করছে, মানে কোনো একটা চক্র ভেরি ব্যাড, যারাই করে খুব
খারাপ এটা। তারা অনেক চালাক যারা এসব করেন, কারণ আপনি দেখেন যে সব সময় থাকে না, রাতে থাকে, কোনো একটা একলা বাইকার পাইলেই সুতা দিয়ে তাদেরকে অ্যাটাক করে, তারপর নিয়ে যায়। আমাদের অনেক বাইকার বেঁচে গেছে, আবার অনেক বাইকারের গলা খুব খুব খারাপভাবে গলায় আঘাত পেয়েছে। এটা খুবই দুঃখজনক। এটার জন্য পুলিশ অনেক তৎপর তাদের ধরার জন্য, যতটুকু জানি। অনেক অলরেডি 2-1 জনকে ধরছে মেবি, যতটুকু অনলাইনে দেখলাম। কিন্তু এটা একদমই খারাপ। সবাই সতর্ক থাকবেন, আর গলায় কিছু একটা পরবেন। আর যা দেখতেছি এই ফ্লাইওভার যে দুর্ঘটনা করতেছে ইন্ডিয়া আহমেদাবাদে, সব বাইকের সামনের দিকে এই জায়গা বরাবর সোজা একটা স্টিলের লাঠি থাকে। সেই লাঠিটা হচ্ছে যে আহমেদাবাদে ঘুড়ি খুব বেশি ওড়ানো হয়, তো তার জন্য ঘুড়ির রশি যেখানে সেখানে মানে একটার সাথে একটা লেগে থাকে, অ্যাক্সিডেন্ট না হওয়ার জন্য আহমেদাবাদের ভিতর কাজটা করে। এখন দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ভিতর যারা মনে করেন এই ফ্লাইওভার ইউজ করে তাদের এরকম একটা করতে হবে। যে অবস্থা দেখা যাচ্ছে এখন খুব মারাত্মক এটা, আর খুবই দুঃখজনক। আচ্ছা, বাসা থেকে আসলে এভাবে বাম সাইডে যাবেন গা, মানে যদি ফ্লাইওভারের মুখ থেকে উঠেন, মানে আমি যে পথটা দেখতেছি আর কি, সোজাও যাওয়া যায়, কিন্তু আমার থেকে এই পথটাই ভালো লাগে। হ্যাঁ, এই ফ্লাইওভারের জন্য অনেকটুকু জ্যাম, সময় সব কিছুই কমে গেছে। দেখেন আসে কোন দিক দিয়ে, এই হচ্ছে অবস্থা। বিআরটি লম্বা লাইন না থাকলে হয়। কারণ বিআরটি লম্বা লাইন পার করতে খুবই প্যারা লাগে। আর সবাই দেখবেন বিআরটি যাইতে খুব অনীহা প্রকাশ করে শুধু লাইনের জন্য। অলরেডি আমরা অনেক লেট করে যাচ্ছি, এখন বাজে 11টা। দেখি কি হয়। বিএড এ দেখছেন রং সাইড, আর বিএডটি এর এক্সাম হয় সামনে হচ্ছে সেনানিবাস। এই রিক্সাটা যেদিকে যাচ্ছে বিএডটি এর সব পরীক্ষায় হাতের ডান পাশ। আর এই রাস্তাটার কথা হচ্ছে যে এখানে ডিভাইডার দিচ্ছে, এখানে গাড়ি খুব রাফ চলে, আর মানুষ যেভাবে পারে সেভাবে ক্রস করে, মানে যেমনে তাদের ইচ্ছা তেমনে ক্রস করবে। দেখবে না যে গাড়ি আসতেছে নাকি আসতেছে না। এই জায়গাটা কোন অবস্থার সামনে অক্সিজেনের পরে দেখাচ্ছি রাস্তাটা। অক্সিজেনের পরে যে রাস্তাটার কথা বলতেছি, রাস্তা হচ্ছে সেটাই। এখানে অটো রিক্সা চলে, মানে মোটর চালিত যে রিক্সাগুলো আছে ওইসব।
রোডগুলো খুবই রাফ, আর সিএনজি তারপর পিক আপ যা কিছু আছে তা এখানে কিছু কিছু দেখবেন ডিভাইডারের জায়গা খালি আছে। যেমন এইটা মনে করেন কোন সময় কোন দিক দিয়ে কোন গাড়ি ঢুকে যায় সেটা তাদের ইচ্ছা, তারা যেমনে পারে তেমনে ঢুকে। তাদের স্বাধীনতা অনুযায়ী ঢুকে তারা, দাঁড়ায় আছে। এবার দাঁড়ায় থাকা তো ভালো ক্লিয়ার হয়ে যাওয়ার পরে, কিন্তু তারা ক্লিয়ার হওয়ার সময় দেয় না, মানে হুটহাট করে চলে আসে। ওকে, চলে আসলাম এই ব্রিজটার পরেই চিটাং বিআরটিএ। সামনে হাতের ডান পাশে একটু সামনে বিআরটিএ চলে আসছি। বিআরটিএ ঢুকতেছি আমরা। বিআরটিএ মসজিদের পাশে বিল্ডিং নং 4-এর 1 নম্বর কাউন্টার থেকে আপনার সিরিয়াল নিয়ে আপনাকে বিল্ডিং নং 4-এর যে গেট আছে ওখানে যাইতে হবে। আর আপনার ফিঙ্গারপ্রিন্টের ছবি এটার ভিতরেই তোলা হবে। আর ডিজিটাল নাম্বার প্লেটটা আপনার সংগ্রহ করতে হবে 4 নম্বর বিল্ডিংয়ের একদম সামনে এই জায়গা থেকেই। এখন এখানে বিআরটিএ মানুষের জন্য অপেক্ষা করতেছি, তাদের অফিসার আসবে আর আমাদের থেকে কিছু কাগজ নিয়ে যাবে, তারপর ওই কাগজে দেখে নাম্বার বের করে আবার আসবে। তো কী কাগজ লাগতেছে সেটা আমি পরে বলবো। অফিসার এসে কাগজ নিছে এবং চেসিস নাম্বার মিলাইছে, এখন নাম্বারের জন্য ওয়েট করতেছি। ডিজিটাল নাম্বার প্লেট চলে এসেছে, এখন ওরা ডিজিটাল নাম্বার প্লেটটি গাড়ির সাথে লাগিয়ে দিবে এবং গাড়ির সহ ছবি তুলে তারপর কাজ শেষ। তো কাজ শেষ, এখন বিআরটিএ থেকে বের হয়ে যাচ্ছি। আপনার স্মার্ট কার্ডের জন্য যা যা লাগতেছে, মানে ছবি তোলার জন্য বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যা যা আপনার দরকার, ফার্স্ট হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপের কপি, ট্যাক্স টোকেনের কপি, ভোটার আইডি কার্ডের কপি, আর আপনার শো করতে হবে অরিজিনাল ভোটার আইডি কার্ড, লাইসেন্স অথবা পাসপোর্ট। এই তিনটার থেকে যে কোনো একটা জিনিস আপনাকে শো করতে হবে। যদি আপনি কপি দেন কোনো লাভ নেই, আপনার ফিরে আসতে হবে। কিন্তু এই তিনটা জিনিসের যে কোনো একটা আপনাকে শো অবশ্যই করতে হবে, এটা বাধ্যতামূলক। তো সবাই মনে রাখবেন এসব নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, একটু আগে বললাম যে স্মার্ট কার্ডের জন্য আপনার কী কী কাগজ দরকার, এখন বলবো আপনার ডিজিটাল নাম্বার প্লেট নেওয়ার জন্য কী কী কাগজ দরকার। আপনি ফার্স্টে সিরিয়ালে দাঁড়াবেন, আর সিরিয়ালে দাঁড়ানোর সময় অবশ্যই অ্যাকনোলেজমেন্ট স্লিপের কপি, ভোটার আইডি কার্ডের কপি আর মেইন ব্যাংক রিসিপ্টটা নিয়ে দাঁড়াবেন। এই তিনটা জিনিস নিয়ে দাঁড়াবেন। অফিসার আপনার থেকে এই তিনটা জিনিস নিয়ে যাবে এবং চেসিস নাম্বার, আপনার গাড়ির চেসিস নাম্বার দেখবে, তারপর আপনার নাম্বারটি আরেকটা মানুষের সাথে লাগিয়ে দিবে এবং আপনার ছবি তুলে চলে আসবেন। আর ওখানে অনেক দালাল থাকে, দালাল ধরার কোনো প্রয়োজন নেই। শুধু তিনটা জিনিস, অ্যাকনোলেজমেন্ট স্লিপের কপি, ভোটার আইডি কার্ডের কপি আর মেইন ব্যাংক রিসিপ্ট, মানে অরিজিনাল যে ব্যাংক রিসিপ্টটা থাকে ওইটা। এই তিনটা জিনিস হলে আপনি ডিজিটাল নাম্বার প্লেটটা নিজে নিতে পারবেন। Samurai sword on my back. You don't know how to act. Maybe you should relax. Maybe you should relapse.
stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. ওকে, সামনে চৌমুনিতে দাঁড়াবো, দাঁড়াই নাম্বার প্লেটটা লাগাবো, মানে নাম্বার প্লেটে ক্লেচ লাগাবো, কিছু স্টিকার কিনবো, ওখান থেকে সোজা বাসায়। আজকে ব্লগ আর লম্বা করতে যাচ্ছি না, পরে এক সময় দেখাবো কীভাবে কী করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন যেন আমার ভিডিও আপনারা সবার আগে পান। আর একটা কথা হচ্ছে যে সাপোর্ট, প্রত্যেকটা ভিডিওতে বলি সাপোর্ট, আসলে সাপোর্ট অনেক দরকার, সবাই সাপোর্ট করবেন। থ্যাংক ইউ, আজকের জন্য টাটা, গুড বাই।